हेलो फ्रेंड्स, प्रसाद एकेडमी रे आपनको स्वागत अछि। ओडिशा पब्लिक सर्विस कमिशन तरफ रु आमर जूनियर असिस्टेंट रो एग्जाम कंडक्ट करा गला 8 डिसेंबर 2019 दिन। तो चालन तो देखिबा तारो जीके पेपर टा केमिति थिला। जदि आपन कंप्यूटर पेपर टा को देखिबा को चाहौछंती तो डिस्क्रिप्शन रे लिंक अछि, आपन जाइकी देखि परिबे। तो फर्स्ट क्वेश्चन कोन थिला देखंतु, द प्रेजेंट चीफ जस्टिस ऑफ द हाई कोर्ट ऑफ ओडिशा। तो आमर चीफ जस्टिस ऑफ ओडिशा हाई कोर्ट रो के, तार आंसर होछ आमर जस्टिस कल्पेश सत्येन्द्र जाभेरी। ठीक अच्छे, तो एक आंसर हम आमर बी। ताप देखु दुईटा, द प्रेजेंट चीफ सेक्रेटरी ऑफ द गवर्नमेंट ऑफ ओडिशा, तार आंसर हम आमर असित कुमार त्रिपाठी। ठीक अच्छे, ताप देखु तीन नंबरटा, द फाउंडर ऑफ द ओडिया डेली न्यूज पेपर द समाज, तार आंसर हम आमर गोपबंधु दास। ताप देखु चार नंबरटा, इन ओडिशा द हेडक्वार्टर ऑफ द महानदी कोल लिमिटेड इज सिचुएटेड एट, तार आंसर हम आमर भुवनेश्वर। ताप देखु नेक्स्ट क्वेश्चन पांच नंबर कौन थिला, द हेडक्वार्टर ऑफ द इंटरनेशनली फेमस संबलपुरी वस्त्रालय हैंडलूम कोऑपरेटिव सोसाइटी इज सिचुएटेड एट, तार आंसर हम आमर बरगड़ टाउन। ताप नेक्स्ट देखु छः नंबरटा कौन थिला, इन ओडिशा द मिग इंजिन फैक्ट्री ऑफ हिंदुस्तान एरोनॉटिक्स लिमिटेड इज सिचुएटेड एट, तार आंसर हम आमर सुनाबेड़ा, माने एटा कोरापुट डिस्ट्रिक्ट। ताप देखु सात नंबरटा कौन थिला, इन ओडिशा एन यूनिट ऑफ द इंडियन ऑर्डिनेंस फैक्ट्री इज सिचुएटेड एट, तार आंसर हम आमर बड़माल। तो सतर ऑप्शन हम आमर ए। ताप देखु आठ नंबरटा, द हेडक्वार्टर ऑफ द ईस्ट कोस्ट रेलवे, तार आंसर हम आमर भुवनेश्वर। ताप देखु नौ नंबरटा कौन थिला, द ऑथर ऑफ द ओडिया पोएट्री क्रिएशन तपस्विनी, तार आंसर हम आमर गंगाधर मेहर। ताप देखु दस नंबरटा, एट प्रेजेंट द टोटल नंबर ऑफ मेंबर स्टेट ऑफ यूनाइटेड नेशन, तार आंसर हम आमर 193। ताप देखु एगार नंबरटा, द हेडक्वार्टर ऑफ द इंटरनेशनल कोर्ट ऑफ जस्टिस इज सिचुएटेड एट, तार आंसर हम आमर द हॉग। तो एगार आमर ऑप्शन सी हम। ताप देखु द इंटरनेशनल योग डे इज सेलिब्रेटेड ऑन, तार आंसर हम आमर 21 जून। ताप नेक्स्ट देखु आमर इंटरनेशनल ह्यूमन राइट डे केबे पालन कर 10 डिसेंबर। ताप देखु नेक्स्ट नंबरटा चौदह नंबरटा, द फर्स्ट इंडियन सिटीजन अवार्डेड विथ नोबेल प्राइज, तार आंसर हम आमर रवींद्रनाथ टागोर। ताप देखु पंद्रह नंबरटा, द ऑथर ऑफ द बुक हिंद स्वराज, तार आंसर हम आमर महात्मा गांधी। ताप देखु षोह नंबरटा, द कन्स्टिट्यूशन ऑफ इंडिया वाज ड्राफ्टेड एंड इनेक्टेड बाय, तार आंसर हम आमर द कन्स्टिट्यूएंट असेंबली ऑफ इंडिया। ताप देखु सतर नंबरटा, द कन्स्टिट्यूशन ऑफ इंडिया हिज बिकेम इफेक्टिव फ्रॉम, तार आंसर हम आमर 26 जनवरी 1950। ताप देखु अठर नंबरटा, द कन्स्टिट्यूशन ऑफ इंडिया मेक्स इंडिया, तार आंसर हम आमर ए रिपब्लिकन स्टेट। ताप देखु नाइनटीनटा, द कन्स्टिट्यूशन ऑफ इंडिया प्रोक्लेम्स दैट इंडिया इज, तार आंसर हम आमर इंडिया इज ए सेकुलर स्टेट। ताप देखु कोड़े नंबरटा कौन देती, डीपीएसपी प्रोभाइड बाय द कन्स्टिट्यूशन ऑफ इंडिया, तार आंसर हम आमर डीपीएसपीटा गोटे नॉन जस्टिसेबल। ताप देखु एकुश नंबरटा, आर्टिकल 32 ऑफ द कन्स्टिट्यूशन ऑफ इंडिया प्रोभाइड फॉर, तार आंसर हम आमर द राइट टू कॉन्स्टिट्यूशनल रिमेडी। ताप देखु आर्टिकल 368 कौन, आर्टिकल 360 हेले आमर एमेंडमेंट प्रोसीजरटा। ठीक अच्छे, ताप देखु 23 नंबर है, द प्राइम मिनिस्टर ऑफ इंडिया इज अपॉइंटेड बाय, तार आंसर हम आमर द प्रेसिडेंट ऑफ इंडिया। ताप देखु 24टा, द फर्स्ट प्रेसिडेंट ऑफ इंडिया वाज, तार आंसर हम डॉक्टर राजेंद्र प्रसाद। ताप देखु 25टा, द प्रेसिडेंट ऑफ इंडिया इज इलेक्टेड बाय, तार आंसर हम द इलेक्टेड मेंबर्स ऑफ द पार्लियामेंट एंड द इलेक्टेड मेंबर ऑफ लेजिस्लेटिव असेंबली ऑफ स्टेट एंड यूनियन टेरिटरी ऑफ इंडिया, तो 25 रे हमर डी हम आंसर। ताप देखु 26टा, द कन्स्टिट्यूशन ऑफ इंडिया एम्पावर द प्रेसिडेंट ऑफ इंडिया टू प्रोक्लेम नेशनल इमरजेंसी अंडर, तार आंसर हम आमर अंडर आर्टिकल 352। ताप देखु 27टा, द टोटल नंबर ऑफ द लोकसभा पीरियड टू रीऑर्गेनाइजेशन ऑफ जम्मू एंड कश्मीर, तार आंसर हम आमर 545। तो 27 रा आंसर हम आमर बी। ताप देखु 28टा, द स्पीकर ऑफ द प्रेजेंट लोकसभा
তো আনসার হবে আমার ওম বিড়লা। ঠিক আছে, তারপরে দেখুন তো 29টা পঞ্চায়েত সিস্টেম হ্যাজ বিন কনস্টিটিউটেড বাই, তোর আনসার হবে আমার 73rd অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1992। তারপরে দেখুন তো 30 নম্বরটা কোন দিয়েছি, দ্য পাওয়ার অফ দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া টু এক্সামিন দ্য কনস্টিটিউশনালিটি অফ লেজিসলেটিভ ইনাক্টমেন্ট অ্যান্ড এক্সিকিউটিভ অর্ডার ইজ নন এজ দ্য পাওয়ার অফ, তোর আনসার হবে আমার জুডিশিয়াল রিভিউ। তারপরে দেখুন তো 31টা কোন দিয়েছি, কেসেস অন পব্লিক ইন্টারেস্ট লিটিগেশন ইন দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া কমেন্স ডিউরিং দ্য টেনিউর অফ, তোর আনসার হবে আমার চিফ জাস্টিস পি এল ভগবতী। তো 31টা আমার বি হব। তারপরে দেখুন তো 32টা কোন দিয়েছি, দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া হ্যাড গিভেন স্পেশাল চার্টার টু জম্মু কাশ্মীর বাই ইস্যু, তো আনসার হব আর্টিকেল 370। তারপরে দেখুন তো 33টা, দ্য প্রেজেন্ট চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তার আনসার হবে আমার এস এ বোবড়ে। তারপরে দেখুন তো আমার 34টা, সেকশন 497 অফ দ্য আইপিসি দ্য ডিফেন্স অ্যাডাল্টারি এজ এ ক্রাইম ওয়াজ স্ট্রক ডাউন এজ আনকনস্টিটিউশনাল বাই দ্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ডিউরিং দ্য চিফ জাস্টিস অফ, তার আনসার হবে আমার জাস্টিস দীপক মিশ্র। তারপরে দেখুন তো 35টা, দ্য কাউন্সিল অফ মিনিস্টার্স অফ দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ক্যান বি রিমুভড ফ্রম অফিস বাই এ ভোট অফ নো কনফিডেন্স পাসড বাই, তার আনসার হবে আমার অনলি লোকসভা। তারপরে দেখুন তো 36টা, দ্য প্রেজেন্ট নীতি আয়োগ হ্যাজ রিপ্লেসড, তার আনসার হল আমার দ্য প্ল্যানিং কমিশন। তারপরে দেখুন তো 37টা, অন্ডার আর্টিকেল 357, তো আর্টিকেল 357 হল আমার প্রেসিডেন্ট রুল। তারপরে দেখুন তো 38টা কোন দিয়েছি, দ্য চেয়ারম্যান অফ ওড়িশা পব্লিক সার্ভিস কমিশন ইজ, তার আনসার হবে আমার এলসি পটনায়ক। তারপরে দেখুন 39টা, দ্য প্রেজেন্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তার আনসার হচ্ছে আমার রামনাথ কোবিন্দ। তারপরে দেখুন তো আমার 40টা কোন দিয়েছি, দ্য ডাইরেক্টর অফ দ্য ইন্ডিয়া পলিসি ফাউন্ডেশন নমিনেটেড এজ এ মেম্বার অফ রাজ্যসভা বাই দ্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ইন জুলাই 2018, তার আনসার হল আমার রাকেশ সিনহা। তারপরে দেখুন তো 41টা কোন দিয়েছি, দ্য প্রেজেন্ট চেয়ারপারসন অফ নীতি সরি ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল, মানে আমার এনজিটির চেয়ারপারসন কি আছেন জাস্টিস আদর্শ কুমার গোয়েল। তারপরে দেখুন তো 42টা কোন দিয়েছি, ইন দ্য ইন্ডিয়া ফেডারেশন দ্য 29th স্টেট হুইচ ইজ লাস্ট ফর্মড ইন জুন 2014, তার আনসার হল আমার তেলেঙ্গানা। তারপরে দেখুন তো ইন ইন্ডিয়া গির ফরেস্ট দ্যাট হাউসেস দ্য ন্যাশনাল সেঞ্চুরি ফর গির ফরেস্ট আমার কোটি অছি, তো আমার অছি গুজরাটে। তারপরে দেখুন তো 44টা, গ্রেট রন অফ কচ আমার কোটি অছি, এটা বি আমার গুজরাটে অছি। তারপরে দেখুন তো 45টা কোন দিয়েছি, ইন ইন্ডিয়া দ্য ন্যাশনাল পার্ক হুইচ ইজ দ্য লার্জেস্ট হ্যাবিটেট অফ এন্ডেঞ্জার্ড ক্রোকোডাইল, তার আনসার হবে আমার ভিতরকণিকা ন্যাশনাল পার্ক। ঠিক আছে, তারপরে দেখুন তো 46টা, দ্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইন নিউ দিল্লি ইজ নন এজ, তার আনসার হল আমার ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে দেখুন তো দ্য ন্যাশনাল হাইওয়ে দ্যাট রান ফ্রম ইস্টার্ন কোস্ট টু ওয়েস্টার্ন কোস্ট, তার আনসার হল আমার NH6। তারপরে দেখুন তো 48টা, ইন ইন্ডিয়া দ্য সিটি অফ লখনউ ইজ সিচুয়েটেড অন দ্য ব্যাক অফ দ্য রিভর, তার আনসার হল আমার গোমতী। তারপরে দেখুন তো দ্য সর্দার সরোবর প্রজেক্ট, তো এটা কোটি অছে আমার গুজরাটে অছে। তারপরে দেখুন তো 50 নম্বরটা, দ্য বৃন্দাবন গার্ডেন ইন দ্য ইন্ডিয়ান স্টেট অফ কর্ণাটক ইজ সিচুয়েটেড অন দ্য ব্যাক অফ দ্য রিভর, তার আনসার হচ্ছে আমার কাবেরী। তারপরে নেক্সট দেখুন তো তো পচাশে কঞ্চনজঙ্ঘা কোন স্টেট অছে, তার আনসার হচ্ছে আমার সিকিম। তারপরে দেখুন তো 52টা, মাউন্ট এভারেস্ট ইজ সিচুয়েটেড ইন দ্য স্টেট অফ, তার আনসার হচ্ছে আমার নেপাল। তারপরে দেখুন তো 53টা, দ্য ইন্ডিয়ান স্টেট অফ মেঘালয় টচেস দ্য বর্ডার অফ দ্য স্টেট, তার আনসার হচ্ছে আমার বাংলাদেশ। তো তারপরে দেখুন তো আমার 54টা কোন দিয়েছি, দ্য ইন্ডিয়ান আইল্যান্ড অফ লাক্ষাদ্বীপ ইজ সিচুয়েটেড ইন, তার আনসার হচ্ছে আমার আরবিয়ান সি। তারপরে দেখুন তো 55টা, কল্পকম নিউক্লিয়ার পাওয়ার স্টেশন ইজ সিচুয়েটেড ইন দ্য ইন্ডিয়ান স্টেট অফ, তার আনসার হচ্ছে আমার তামিলনাড়ু। তারপরে দেখুন তো 56টা, দ্য হেডকোয়ার্টার অফ দ্য ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইজ সিচুয়েটেড ইন দ্য সিটি অফ, তার আনসার হচ্ছে আমার বেঙ্গালুরু। তারপরে দেখুন তো 57টা, দ্য ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার অফ ইন্ডিয়া ইজ সিচুয়েটেড ইন, তার আনসার হচ্ছে আমার ট্রম্বে মুম্বাই বা মহারাষ্ট্র। ঠিক আছে, তারপরে দেখুন তো 58,
the first Indian satellite launched into the space in April 1975 was named as the answer amaro Aryabhatta. Tapa dekhon to ama 59 ta kon deichi. The award of the prestigious Jnanpith award for 2017 for excellence in Indian literature. To kaaku milchi amaro 2017 Jnanpith award Krishna Sobati ko. Tapa dekhon to 60 ta Dada Saheb Phalke award kon pai diyechhi amaro Indian cinema pai. তারপরে দেখন্তু 61টা দ্য ফার্স্ট অ্যাওয়ার্ড অফ দ্য ভারতরত্ন অ্যাওয়ার্ড তো কাকু মানছিল আমার ফার্স্ট ভারতরত্ন অ্যাওয়ার্ড ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তো তারপরে দেখন্তু 62 নম্বরটা আমার দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কোন পাই মিলছি তো আমার স্পোর্টস কোচ পাই মিলছি তারপরে দেখন্তু নেক্সট কোশ্চেনটা দ্য টার্ম গুগল ইজ ইউজড ইন দ্য গেম অফ তার আনসার হচ্ছে আমার ক্রিকেট তারপরে দেখন্তু 64টা দ্য ভেন্যু অফ দ্য এশিয়ান গেম 2018 তার আনসার হচ্ছে আমার জাকার্তা তারপরে দেখন্তু 65টা দ্য ফিফা ওয়ার্ল্ড কাপ 2018 দ্য উইনর ওয়াজ তো ফিফা ওয়ার্ল্ড কাপ 2018 উইনর হল আমার ফ্রান্স তারপরে দেখন্তু 66টা ইন দ্য এশিয়ান গেম 2018 ইন্ডিয়া ওন তো ইন্ডিয়া কতটা মেডাল জিতিছিল আমার 15 গোল্ড মেডাল 24 সিলভার মেডাল এন্ড 30 ব্রোঞ্জ মেডাল তো তারপরে দেখন্তু 67টা দ্য ন্যাশনাল স্পোর্টস অফ ইন্ডিয়া তার আনসার হচ্ছে আমার হকি তারপরে দেখন্তু দ্য অলিম্পিক গেম 2020 কোটি হব আমার টোকিওরে হব তারপরে দেখন্তু 69টা দ্য স্ট্যাচু অফ লিবার্টি ইজ সিচুয়েটেড ইন দ্য সিটি অফ তার আনসার হচ্ছে আমার নিউ ইয়র্ক অফ ইউএসএ তারপরে দেখন্তু 70টা দ্য এফিল টাওয়ার ইজ সিচুয়েটেড ইন দ্য সিটি অফ তার আনসার হচ্ছে আমার ফ্রান্সের আছে ঠিক আছে তো 70 বি হব আনসার তারপরে দেখন্তু 71টা দ্য লঙ্গেস্ট ড্যাম ইন দ্য ওয়ার্ল্ড তার আনসার হচ্ছে আমার হীরাকুদ ড্যাম তারপরে দেখন্তু 72টা দ্য ক্যাপিটাল অফ দ্য ইউএসএ তার আনসার হচ্ছে আমার ওয়াশিংটন ডিসি তারপরে দেখন্তু 73টা দ্য করেন্সি অফ জাপান তার আনসার হচ্ছে আমার ইয়েন তো 73টা সি হব তারপরে দেখন্তু বুন্ডস্টাগ ইজ দ্য নেম অফ দ্য লেজিসলেটিভ অফ স্টেট অফ তো জার্মানির হচ্ছে আমার বুন্ডস্টাগ জার্মান পার্লামেন্টকে বুন্ডস্টাগ কুহাযাউছি তো তারপরে দেখন্তু দ্য প্রবাদ ইজ দ্য মেজর নিউজ পেপার অফ তো আর আনসার হবো আমার রুশিয়া তারপরে দেখন্তু আমার 76টা দ্য ডক্টর হু ট্রিটস দ্য ডিজিজ অফ ক্যান্সার তার আনসার হচ্ছে আমার অঙ্কোলজিস্ট তারপরে দেখন্তু 77টা দ্য লার্জেস্ট প্ল্যানেট ইন আওয়ার সোলার সিস্টম তার আনসার হচ্ছে আমার জুপিটার তারপরে দেখন্তু 78টা দ্য পিউরিটি অফ মিল্ক ইজ মেজার্ড বাই দ্য ইনস্ট্রুমেন্ট নোন এজ ল্যাক্টোমিটার ঠিক আছে দ্য পিউরিটি অফ মিল্ক ইজ মেজার্ড বাই দ্য ইনস্ট্রুমেন্ট নোন এজ ল্যাক্টোমিটার তারপরে দেখন্তু দ্য ইনভেন্টর অফ কম্পুটর ওয়াচ তার আনসার হচ্ছে আমার চার্লস ব্যাবেজ তারপরে দেখন্তু 80টা সিসিমোলজি ইজ দ্য সায়েন্স দ্যাট স্টাডিড তার আনসার হচ্ছে আমার এর্থকুইক তারপরে দেখন্তু নর্মাল আমার ব্লড প্রেসারটা পচার যাইছি তো 120/80 তারপরে দেখন্তু 82টা কোন দিয়েছি এনজিওপ্লাস্টি ইজ দ্য মেথড ট্রিটমেন্ট ফর ডিজিজ অফ তার আনসার হচ্ছে আমার হার্ট তারপরে দেখন্তু 83টা দ্য স্কেলিটন সিস্টেম অফ অ্যান অ্যাডাল্ট হিউম্যান বিং কম্পারিস অফ তার আনসার হচ্ছে আমার অপশন ডি 206 মানে 206 বোন তারপরে দেখন্তু আমার গৌতম বুদ্ধ কোর্ট এনলাইটমেন্ট পাইছিলে তার আনসার হচ্ছে আমার বুদ্ধ গয়া তারপরে দেখন্তু 85টা দ্য মুসলিম রুল ইন দ্য মিডিল লেভেল ইন্ডিয়া কমেন্স উইথ দ্য এস্টাবলিশমেন্ট অফ সুলতানাত অফ দিল্লি বাই তার আনসার হচ্ছে আমার কুতুদ্দিন আইবাক তারপরে দেখন্তু 86টা ইন মিডিল লেভেল ইন্ডিয়া এ নিউ রিলিজন অফ হিউম্যানিজম নোন এজ এ দিন ইলাই তো দিন ইলাইকে ইন্ট্রোডিউস করলে আমার আকবর তারপরে দেখন্তু 87টা দ্য লাস্ট মোগল এম্পায়ার হল আমার বাহাদুর শাহ জফর তারপরে দেখন্তু 88টা দ্য ফাউন্ডার অফ দ্য ব্রিটিশ রুল ইন ইন্ডিয়া তার আনসার হচ্ছে আমার লর্ড রবার্ট ক্লাইভ তারপরে দেখন্তু 89টা দ্য লাস্ট ভাইসরয় অফ ব্রিটিশ ইন্ডিয়া তার আনসার হচ্ছে আমার লর্ড মাউন্টব্যাটেন তারপরে দেখন্তু দ্য ফাউন্ডার অফ দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তার আনসার হচ্ছে আমার এ ও হিউম তারপরে দেখন্তু আমার কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট কেবে স্টার্ট হয়েছিল 8 August 1942 তারপরে দেখন্তু বর্ন ইন দ্য ইউনিফিকেশন অফ দ্য ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া বাই দ্য অ্যাসোসিয়েশন অফ দ্য প্রিন্সলি স্টেট ওয়াজ কজড বাই দ্য এফর্ট অফ তার আনসার হচ্ছে আমার সর্দার বল্লভ ভাই পটেল তারপরে দেখন্তু 93টা ইন ইন্ডিয়া দ্য ন্যাশনাল এমার্জেন্সি অন দ্য গ্রাউন্ড অফ ইন্টারনাল ডিস্টর্বেন্স তার আনসার হচ্ছে আমার 25 June 1975 তো তারপরে দেখন্তু 94টা দ্য বুক অর্থশাস্ত্র বাই দ্য ইনিশিয়েট ইন্ডিয়ান স্কলার পোর্টোলিও ইজ এ ট্রেটাইজন তো অর্থশাস্ত্রটা আমার ইকোনমিক্সকু রিলেটেড তারপরে দেখন্তু 95টা দ্য অথর অফ দ্য বুক কোয়ালেশন ইয়ার 1996 টু 2000
12 তো এটা কে লিখিলে বুকটা আমার প্রণব মুখার্জী তারপর দেখুন দ্য অথর অফ দ্য বুক উইংস অফ ফায়ার তো উইংস অফ ফায়ার আমরা লিখিলে এপিজে আব্দুল কালাম তারপরে ইন্টারন্যাশনাল ওমেন ডে কেবে সেলিব্রেট করা হচ্ছে আমার 8 মার্চ তারপরে দেখুন দ্য স্পিকার অফ দ্য প্রেজেন্ট লেজিসলেটিভ আসেম্বলি অফ ওড়িশা তার আনসার হচ্ছে আমার সূর্যনারায়ণ পাত্র তারপরে দেখুন প্রেজেন্ট গভর্নর অফ ওড়িশা আমার কে গণেশী লাল তারপরে দেখুন 100টা ইন দ্য পোস্ট ইন্ডিপেন্ডেন্স পিরিয়ড দ্য ফার্স্ট চিফ মিনিষ্টার অফ দ্য স্টেট অফ ওড়িশা তার আনসার হচ্ছে আমার হরকৃষ্ণ মাহাতো তো থ্যাংক ইউ।